এই সেক্টর বর্তমানে বাংলাদেশে প্রচুর, তো ম্যাক্সিমাম অনেক প্রফিট যেমন আছে অনেক লস। তো হুট করে হচ্ছে প্রবাস থেকে আইসাই টাকা অনেক কামায় বা তাদের কাছে সেভিং থাকে, আইসা ইনভেস্ট করে ধুমধাম খামার দেয়। এটা ভুলও করবেন না, আসবেন আপনি দেখেন এই সেক্টর আপনি করতে পারবেন কিনা, আপনার যথাযথ আপনার পরিবেশ আছে কিনা বা আপনি পারবেন কিনা এই সেক্টরে, সময় দেন, তারপর দেন হচ্ছে ব্যবসা আগান। আপনি আসবেন বিদেশ থেকে আইসে একটা শেড তুললেন, কিছু গরু নিলেন, খামার করে ফেললেন, এরকম করলে হচ্ছে লস 100%। আর যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে স্বাগতম, কিন্তু হচ্ছে আপনি আসেন, বুঝেন, দেখেন, তারপর হচ্ছে দেন হচ্ছে ইনভেস্ট করেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই পর্বে আমরা মূলত শেড নিয়ে কথা বলবো, আসলে কতটা গরুর জন্য কতটুকু জায়গা প্রয়োজন এবং শেডটা কিভাবে নির্মাণ করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য জানবো। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে শেডটা তৈরি করা হয়েছে। আমরা ভাইয়ার সাথে আর একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম। আমরা যে দেখতে পাচ্ছি যে আপনি খুবই সুন্দর করে যে শেডটা তৈরি করেছেন, এই শেডটা কতটুকু জায়গার উপর তৈরি করেছেন এবং কত ফিট বাই কত ফিট করেছেন? আমার এই শেডটা হচ্ছে এই সাইডে দৈর্ঘ্য হচ্ছে আমার শেডটার প্রায় 60 ফিট। 60 ফিট 60 দৈর্ঘ্য। আচ্ছা, আর প্রস্থ কত ফিট আছে? প্রস্থ আছে 27.5, মানে হচ্ছে ভিতরে 27-এর মতো আছে, 27.5 আর কি, মানে ফিট সহ। 27। তা আমরা দেখতে পাচ্ছি যে এই যে জায়গাটা গ্যাপ রেখেছেন, এটা কত ফিট বাই কত ফিট রেখেছেন? এইখানে আমার এই শেডটার মধ্যে হচ্ছে আমি দুই রকম ভাবে জায়গা রাখছি। এক সাইডে হচ্ছে বড় গাবিগুলো থাকবে, অন্য সাইডে ছোট গাবি। আমার এই সাইডে হচ্ছে জায়গা আছে 8 ফিট, ওই সাইডে হচ্ছে 9 ফিট। ওই সাইডে 9 ফিট, মানে ওই সাইডে বড় গাবিগুলো রাখবেন। বড় করে 9 ফিট, আর 9 ফিটের কিছু বেশি। 9 ফিট। এই যে এই পাশে বললেন 8 ফিট না, আর এই পাশে 9 ফিট। তো একটা গরুর জন্য আসলে মোটামুটি কত ফিট মানে এনাফ বলে মনে করেন আপনি? আমি মনে করেছি গরু যে গাবিগুলা যদি ঠিক মতো থাকে, সে যদি থাকে হচ্ছে স্বাচ্ছন্দ্যতা বোধ করে, তাহলে হচ্ছে ভালো দুধ দেবে। আরাম আয়েসের একটা ব্যাপার আছে, আমি অনেক রাখতে পারতাম, বা আমারও চলাফেরার একটা ব্যাপার আছে। সেই ক্ষেত্রে চলাফেরার জন্য আমার এই জায়গাটা এত লাগে না। তারপর আমি নিজে হাঁটবো, আমি যাবো, আমার গরু দেখাশোনা করব, বা হচ্ছে দুধ দহন, বাচ্চা টানা, এইসব কথা চিন্তা করে আমার মনে হয়েছে হচ্ছে 9 ফিট। এছাড়া হচ্ছে বৈজ্ঞানিক অনেক ব্যাপার আছে, ওইগুলো হচ্ছে বিশেষজ্ঞরা ভালো জানে, কিন্তু আমি এই খামারটা করেছি সম্পূর্ণ আমার কনসেপ্ট থেকে। তো কারো কোনো পরামর্শ তো নেন নাই না, টোটালি আপনার কনসেপ্ট? হ্যাঁ, এখানে টোটালি আমার কনসেপ্ট। আর কিছু হচ্ছে ইন্টারনেটে আগে কিছু ভিডিও টিডিও দেখছি করার আগে, তারপর আমার কনসেপ্ট, আমার ছোট ভাই তার কনসেপ্টে আমি মূলত এখানে হচ্ছে ঘরটা সেটটা করা হয়েছে। আচ্ছা, আমরা যে হাউসটা যে দেখতেছি, হাউসটা এটা কত ফিট বাই কত ফিট করেছে? এই হাউসটা হচ্ছে আমার একটু বড় হয়েছে, টোটালি হাউসগুলো হচ্ছে 4 ফিট করে, 4 ফিট 3 ফিট, 2.5 থেকে 3 ফিটের মধ্যে আর কি। তো এখানে একটা হাউসে খাবার আর একটা হাউসে পানি, এরকম কি আলাদা করেছেন না? না না, একসঙ্গে আমরা এখানে একসঙ্গে। আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি যে আপনি সাইডে বেশ ফাঁকা রেখেছেন, আসলে এই ফাঁকা রাখার এটা কি একটু বলবেন আসলে? এখানে আলো বাতাসের একটা ব্যাপার স্যাপার আছে। যে আমরা যারা খামারে গরু পালি, তারা কিন্তু খামার থেকে গরু বের করি না, একই স্থানে রাখি, আলো বাতাস দুধ বের হবে, বা হচ্ছে গ্যাস যেন না তৈরি হয়, এই জন্যই ফাঁকা রাখা, মানে মুক্ত হাওয়াটা যাতে প্রবেশ করে। কিন্তু আমরা তো আরো বেশি রাখার দরকার ছিল, কিন্তু আমরা সিকিউরিটির একটা ব্যাপার এখানে আছে, সেই জন্য হচ্ছে কম রাখা হয়েছে। আর কত ফিট করেছেন ওয়ালটা? আমার হচ্ছে এখানে ওয়ালটা আমি মূলত এইখানে ফাঁকা হচ্ছে 36 ইঞ্চি। 36 ইঞ্চি, 3 ফিট। আচ্ছা, আর নিচে এরকমই 36 ইঞ্চি আছে, কিন্তু আরো একটু হলে বেটার হতো। তাহলে ওরা যখন গাবিটা শোবে তখন গায়ে বাতাসটা লাগতো, এটা বেটার হতো। আর যেটা এই যে হাইট কতটুকু রেখেছেন খামারের? টোটালি হাইটটা আমার এই যেহেতু আমি একদম মাঠের মাঝখানে আমার এই খামারটা করা, এখানে হচ্ছে কোনো গাছের ছায়া, এখন হয়তো বা গাছ আছে, প্রথম যখন করি তত গাছ ছিল না, এই জন্য আমার হাইটটা অনেক বেশি, 13-14 ফিটের মতো। 14 ফিটের উপরে। 14 ফিটের উপরে। আসলে একটা গরুর জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কত ফিট আসলে অ্যাকচুয়ালি দরকার ওদের? এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি গরুটা, আপনার আদার পরিবেশ এনভায়রনমেন্ট আছে, আপনার পাশে গাছ আছে কিনা, বা গাছ যদি না থাকে, এরকম ভাবে চিন্তা করতে হবে যে আমার গরুটা যেন উপরে যে আমার শেডের টিন, যদি আমি টিন ইউজ করি, ওই তাপটা যেন আমার গরুর গায়ে না লাগে। আচ্ছা, আমরা দেখতেছি আপনি টিন দিয়েছেন, পাশাপাশি আপনি বাঁশের দিয়ে মাচা করে দিয়েছেন আসলে, এটা মানে উপরে সরাসরি তাপটা নিয়ন্ত্রণের জন্য। আর ফ্যান রেখেছেন মোটামুটি। এই হাউস, এই শেডে আপনার টোটাল কতগুলো গরু ধরবে? 35টা। 35টা গরু।
মানে বড় ছোট মিলায় দুই পাশ মিলায় দুই পাশ মিলে 35টা গরু ধরবে। তো এই শেডটা তো আপনি নতুন তৈরি করেছেন। হ্যাঁ নতুন। তো এই শেডটা তৈরি করতে আপনি কত টাকা ইনভেস্ট করতে হলো আসলে? আমার হচ্ছে নতুন এই শেড, যদি শেডের কথা চিন্তা করি, আমার শেড প্রায় 7,70,000 টাকার মতো কষ্ট হচ্ছে শেড। আচ্ছা, শেড মাটি ফালানো সবকিছু মিলে টোটালি আদার্স আমার সবকিছু মিলে। আরেকটা যেটা দেখতেছি আপনি অনেকটা কাঠ ব্যবহার করেছেন। কাঠ ব্যবহার করার কারণটা কি? অনেকে তো স্টিলের সবকিছু ব্যবহার করে, অ্যাঙ্গেল ইউজ করে। এটা হচ্ছে এক একজনের এক এক কনসেপ্ট। আমার অ্যাঙ্গেলে আরো কস্ট বেশি পড়ে, অ্যাঙ্গেল আরো বেশি লাগতো, কিন্তু আমি সেই ক্ষেত্রে কাঠ ইউজ করছি আমার কস্ট কমানোর জন্য। আমার নিজস্ব গাছ ছিল, আমার বাগান আছে গাছের অনেক বড়, ওইখান থেকে নিজের গাছ কেনা, নিজের গাছ, ওই গাছ থেকে কাট করা। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু একটা উপকার হয়েছে আপনার, যে কাঠ দিয়ে যেহেতু আপনি এই করেছেন, এটা কিন্তু লংজিভিটি বেশি হবে। হ্যাঁ, আর স্টিল দিয়ে করলে কিন্তু মরিচের একটা ব্যাপার আছে, কিন্তু আমার কনসেপ্ট রয়েছে আমি ওইখান থেকে আমার কস্ট কমানোর জন্য, কস্ট কমানোর জন্য এটা করি। আমার নিজস্ব গাছ যেহেতু আছে, আমি ওইটাই ব্যবহার করি। আচ্ছা, এই বৈজ্ঞানিক উপায়ে যদি একটা শেড তৈরি করতে হয়, আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত? বৈজ্ঞানিক উপায়ে যদি কেউ শেড তৈরি করতে চায়, তাহলে মূলত তার সে বাতাস, আলো বাতাস আসছে যাচ্ছে কিনা ওইদিকে খেয়াল রাখতে হবে। ছায়া আর একটা ব্যাপার, ওইদিকে মানে ওই যে বিষয়গুলো খেয়াল রাখবে। এবং যে হাইটের যে ব্যাপারটা আপনি বারে বারে বলতেছিলেন, হাইটের ব্যাপারটা হচ্ছে লক্ষ্য রাখতে হবে, যে গরুর উপরের সেটার তাপমাত্রা যেন আমার গরুর গায়ে না লাগে। এই ব্যাপারগুলো হচ্ছে অবশ্যই তার লক্ষ্য রাখা লাগবে। আর এমনিতেই গরুগুলো তো সাধারণত শীত প্রধান দেশের গরু, হ্যাঁ, আমাদের দেশে তো তাপমাত্রাটা বেশি, বেশি। যার কারণে ওই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং দেখা গেছে যে আবহাওয়া এদিক সেদিক হওয়ার পরে গরু ঠান্ডার জনিত রোগটাও বেশি হয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আসলে কোন জিনিসটা মেনটেন করতে হবে? গরুর শেড যেন ভিজা বা স্যাঁতসেঁতে না থাকে। আমার গরু কিছুক্ষণ আগে হচ্ছে গোসল করানো হয়েছে, তো আমার গরুগুলো এখনই দেখবেন শেডগুলো শুকাইতেছে। আপনার খেয়াল রাখতে হবে যে ঢালুর যে একটা ব্যাপার, অধিক ঢালু দেওয়া যাবে না। গরুর অধিক ঢালুও দেওয়া যাবে না, একদম সমানও দেওয়া যাবে না। এরকম স্লোপ থাকবে যাতে হচ্ছে গরুর মানে যে পানিটা ব্যবহার হবে বা গরু যেগুলো চনার ব্যাপার হচ্ছে ওগুলো যে সরে যায়। আবার অধিক ঢাল দিলে গাভীর ক্ষেত্রে ক্ষতি হয়, মানে স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা পড়ে থাকে। যায়। বা গাভী যখন হচ্ছে বাচ্চা দিবে, এরকম সময় বাচ্চার সাথে সাথে অনেক সময় খামারে থাকে না কেউ, বা অন্য কাজে ব্যস্ত থাকে, তখন গাভীর প্রসবের সময় বাচ্চার সাথে ভিতরে অনেক কিছু বের হয়ে আসে, যেগুলো অনেক রিস্ক। এই জন্য খেয়াল রাখতে হবে স্লোপের যে ব্যাপারটা। এই যে স্লোপে কোনো ম্যাট ব্যবহার করেন নাই, আসলে এই ক্ষেত্রে কি স্লিপ কাটে না, একটু সমস্যা হয় না? আমার স্লোপে ম্যাট ব্যবহার হয়, কিন্তু হচ্ছে আমি এখন ম্যাটটা তুলে রাখছি আপাতত। আমি ম্যাট আবার দিয়ে দেবো। ম্যাটটা তুলে রাখি, সবগুলো তো হচ্ছে ম্যাট আছে, ম্যাটগুলো হচ্ছে সকালবেলা দিয়ে নিয়ে আজকে ম্যাট তুলে রাখা আছে। আচ্ছা, আমাকে যেহেতু আপনি স্টুডেন্ট মানুষ, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু প্রশ্নটা করা, সেটা হলো মানুষের তো 5টা চাহিদা আছে, মৌলিক চাহিদা, গরুর কয়টি? গরুর মানুষের যে ওই ক্ষেত্রে ওই রকম কখনো ভাবি না, যেহেতু আপনি প্রশ্নটা করছেন। সেক্ষেত্রে মূলত প্রথমত আমি দেখবো হচ্ছে খাদ্য। গরুর মৌলিক চাহিদার প্রথম হচ্ছে খাদ্য, তার বাসস্থান, চিকিৎসা। মানে তিনটা জিনিস, মানে তিনটা ওভারশিওর করতেই হবে 100%। আপনি যদি সফল হতে চান, খাবার তো অবশ্যই দরকার, তারপর হচ্ছে তার একটা সুন্দর বাসস্থান, তারপর হচ্ছে চিকিৎসা, ভালো চিকিৎসা। এই তিনটা জিনিস কনফার্ম করা গেলে খামারের সফলতা আসবে, 100% প্রফিটেবল হবে। আর খামারিদের জন্য তো আরো দুইটা মনে হয় আছে, সেটা হলো, একটা হলো খামারিদের মানে গরু নির্ণয় পয়েন্ট নিষ্কাশন, আর একটা হলো মার্কেটিং। হ্যাঁ, ওইটা খামারিদের জন্য। যদি পয়েন্ট নিষ্কাশন ঠিক মতো না করেন, খামারের গরু অসুস্থ 100% হবে, ওইখানে বিভিন্ন রোগ জীবাণু উৎপাদন হয়। আর হচ্ছে মার্কেটিং না করলে আপনি সেল করতে পারবেন না। আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানতে চাচ্ছি, যে ধরেন আপনি এই খামারটায় আপনার 35টা বললেন না, হ্যাঁ 35টা গরু ধরবে, তাহলে একজন নতুন উদ্যোক্তা যদি ধরেন যে 5টা 7টা বা 10টা গরুর জন্য একটা শেড তৈরি করতে যায়, তো তার আসলে কেমন টাকা ইনভেস্ট করতে হবে বলে মনে করেন এই শেড বানাতে? অল্প আসলে তার সে কিরকম করতে চায় তার উপরে ব্যাপার। আপনি স্টিলের কথা বলছেন, সে স্টিল ইউজ না করতে পারে, যদি তার খামার ছোট ছোট আকারে ইনভেস্ট করা যায়। আমার এটা হচ্ছে অনেক, আমি এরকম ভাবে করছি যেহেতু অনেক দিন টেকসই করে বা দীর্ঘমেয়াদী। সে ছোট করে করতে গেলে আরো অল্প খরচে করতে পারে, সে বাঁশ ইউজ করতে পারে, কাঠ ইউজ করতে পারে। সেই ক্ষেত্রে হচ্ছে একটা শেড তৈরি করতে 1,20,000 বা 30 এরকম 1,20,000-30,000 টাকা হলে 8টা গরু পালা যায়। 8টা গরু পালা আর যায়। যদি সে 1,70,000 টাকা খরচ করে, কিছুদিন আগে আমার এক রিসেন্ট আমার কাছের একজন লোক, সে গরু করছে 1,75,000 টাকা ইনভেস্ট করছে, সে 10টা গরু পালতে পারবে ওখানে। আচ্ছা,
তো তার মানে আরেকটা জিনিস, যে খামার করার আগে অবশ্যই কি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে কিনা? অবশ্যই প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে। যদি সে প্রশিক্ষণ না নেয় আর যদি না জানে এই ব্যাপারে, সে লস করবি। কেন হচ্ছে আমরা যে গরু লালন পালন করি তা হচ্ছে ওই মানদাত্তার আমলের যে প্রসিডিউর ওগুলো মেনটেন করে ওই রকম ভাবে। তো কিছু হলে গরুর ডাক্তার দেখে নিয়ে আসি, ডাক্তার আসলে হচ্ছে তারা দেখে কিছু অ্যান্টিবায়োটিক দেয়, ভিটামিন ইনজেকশন দিয়ে হচ্ছে হ্যান তেন লেখে অনেক টাকা বিল করে, যা হচ্ছে একজন খামারের জন্য খুব বিপজ্জনক ব্যাপার। তাহলে প্রশিক্ষণ যদি নেয় সে লাভ করতে পারবে। তাহলে এই বিষয়গুলো সব জানা হয়ে যাবে বা বেশি বিলও করতে পারবে না, কিছু করতে পারবে না। আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আর যেটা হলো গরুর জাত নির্ণয় করা বা গরু ভালো জাতের গরু নির্ণয় করা, এইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? যদি গরুর জাত নির্ণয় করতে আমি না পারি তাহলে গরুতে কখনো লাভ করতে পারবো না। আমার অবশ্যই গরু লালন পালন করতে হলে আগে জাত নির্ণয় করতে হবে। আমি যে কোন গরুটা বড় হবে, যদি আমি ফ্যাটেনিং এর ক্ষেত্রে দেখি গরুটা ভালো জাতের কিনা, উন্নত জাতের। আমরা একটা জিনিস জানি, উন্নত বীজ ছাড়া হচ্ছে কখনো ভালো ফসল পাওয়া যায় না। আমার ভালো ফসল পেতে হলে অবশ্যই উন্নত বীজ দরকার। সেই ক্ষেত্রে ভালো আমার হচ্ছে গরু পেতে হলে আগে ভালো হচ্ছে জাত চিনতে হবে। আমি ভালো জাত যদি না চিনি তাহলে গরুতে প্রফিট করতে পারবো না। আমার জাত চিনাটা জরুরি। এরকম মানুষের মধ্যেও আছে যে যদি মা শিক্ষিত হয় বাচ্চাও শিক্ষিত হবে, যে মানে কি বলবো, সমাজকে শিক্ষিত করতে গেলে আগে মাকে শিক্ষিত হতে মাকে হবে। শিক্ষিত করা হয়। এই ক্ষেত্রেও মানে সেম জিনিসটাই আর কি। আপনি হচ্ছে অল্প টাকাটা বীজ পাবেন, আবার বেশি টাকাও বীজ ইউজ করবেন যে কোম্পানিগুলো। আর অনেকে হচ্ছে টাকার একটু হেরফেরের জন্য কম টাকা বীজ দেয় বা বুঝে না, সেই ক্ষেত্রে হচ্ছে সে বাচ্চাটা অনেক দুর্বল হয়, ছোট হয়, ভালো হয় না। শেষ প্রশ্নটা আপনার কাছে, সেটা হলো অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে জানতে চায়, তারা দেশে এসে খামার করতে চায় বা যারা প্রবাস যেতে চায় তারাও করতে চায়, অনেকের মধ্যে আগ্রহ আছে। সেই সব আগ্রহী ব্যক্তিদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যে আসলে কিভাবে এই সেক্টরটায় আসবে বা আসার আগে কি কি সাবধানতা অবলম্বন করে আসবে? এই সেক্টর বর্তমানে বাংলাদেশে প্রচুর, তো ম্যাক্সিমাম অনেক প্রফিট যেমন আছে অনেক লস। তো হুট করে হচ্ছে প্রবাস থেকে আইসাই টাকা অনেক কামায় বা তাদের কাছে সেভিং থাকে, আইসাই ইনভেস্ট করে ধুমধাম খামার দেয়। এটা ভুলও করবেন না। আসবেন, আপনি দেখেন এই সেক্টর আপনি করতে পারবেন কিনা, আপনার যথাযথ আপনার পরিবেশ আছে কিনা বা আপনি পারবেন কিনা এই সেক্টরে, সময় দেন, তারপর দেন হচ্ছে ব্যবসা আগান। আপনি আসবেন বিদেশ থেকে আইসে একটা শেড তুললেন, কিছু গরু নিলেন, খামার করে ফেললেন, এরকম করলে হচ্ছে লস 100%। আর যদি আপনি করতে চান অবশ্যই আপনাকে স্বাগতম, কিন্তু হচ্ছে আপনি আসেন, বুঝেন, দেখেন, তারপর হচ্ছে দেন হচ্ছে ইনভেস্ট করেন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কিছু কথা শেয়ার করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি প্রতিবেদনটার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং যে বিষয়গুলো উনি তুলে ধরলেন সেই সব বিষয় যদি মাথায় রেখে আপনারা মানে উদ্যোগ নেন তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।